চাঁদ চন্দ্রধর, আমি দেবী মনসা চাঁদ। তাই তো সবার আগে পুজো খেলাম আমি জালুমালুর গিরিহে, বরপত রানী করিলাম আমি তাদেরকে, আমি হইয়াছিল তাদের অট্টালিকা করিয়াছি আমি অট্টালিকা নির্মাণিত। বড় আশায় বুক বেঁধে ছুটে চলেছি, তাই তো গিয়েছিলাম আমি দিদির নিকটে, যুক্তি দিয়েছে দিদি মরে নিয়ে তুলা। বিলম্ব না করে ছুটে যাব আমি ওই চম্পলা নগরে চন্দ্রবতী সারাগরে গৃহে, তার হস্ত যদি বই পুজো হয় মর্তধামে হইব আমি বিশ্ব পূজিতা। ছেড়ে দিব না চন্দ্রধরে, আমি দেবী মনসা। তাকে যে করে হোক না কেন, ছলে বলে কৌশলে তোমার হস্তে আমি পুজো নিবই চন্দ্রধর, আমি পুজো নিবই। আমি মনসা, আমি মনসা, অষ্টনাগির মাতায় গো, আমি মনসা, আমি মনসা, তাই তো বিলম্ব না করে স্বপ্ন দেব আমি মহারানী সনিকারে। শোনো শোনো সনিকা বিনানি, মনে বড় হয় তোমার ইচ্ছে বাসনা, দাস দাসী লইয়া যদি যাও তুমি স্বামী, পুরিবে তোমার মনের বাসনা। তাই তো ছুটে যাই আমি, ছুটে যাই আমি ওই চম্পলা নগরে। সোনার চম্পকনগর সত্যি আছে জানো, সকলে আনন্দে আত্মহারা হয়ে উঠেছে সোনার চম্পকনগর আমার রাজ প্রাসাদে। আমি প্রত্যহ দিনই যমুনায় স্নান করতে যেতাম,
আজ আমার দাস্তাসিকে সঙ্গে নিয়ে আমি মনের আনন্দে সেই গঙ্গায় স্নান করতে গিয়েছিলাম। ওই গঙ্গায় স্নান করতে গিয়ে এই পৃথিবী যেই নতুন দেবী আবির্ভাব হয়েছে, সেই দেবী নাকি নামই হলো মনসা। তাই আছি নাম শুনে মন প্রাণে যেন আমারই সবই মা মনসা যেন আছে। আমার মন প্রাণে শীতল হয়ে গেছে। তাই আমি হিরে জ্বালানিকে বলেছিলাম, হিরে আমি কি মায়ের পুজো করার অধিকার পাবো না? আমি কি পারি না ওই মাকে, নতুন মাকে পুজো করতে? হিরে জ্বালানি আমাকে সেই নতুন দেবীর ঘরে বাড়ি দিয়েছেন গো। তাই বড় আশা করে নিয়ে এসেছি আমার এই সোনারি চম্পকনগরে রাজ প্রাসাদে। মাকে আমি পুজো করব মনে করে। জানি না ঠাকুর, জানি না তোমায় কিভাবে ডাকতে হয়, কোন ফুলে তুমি আজ সন্তুষ্ট হবে। জানি না আমি সাধন, জানি না আমি ভোজন। মাকে আমি নিয়ে এসেছি মস্তকে করে আমার এই মণ্ডপ ঘরে। তাই আমি মায়ের পুজো করব, মায়ের ঘট পুজো করব। আমার চম্পক নগরবাসীগণ মায়েরা একটু উলুধ্বনি দেবেন, বাবারও হরিধ্বনি দিয়ে আমার সেই নতুন মাকে তোমরা সবাই জাগ্রত করে তুলবেন। বলেন তো সবাই চম্পক নগরে মায়েরা উলুধ্বনি দেবেন। আমি দেব মায়ের জয়ের ধ্বনি, তোমরা দেবে সকলে উলুধ্বনি। জয় জয় মা মনসা দেবী কি, জয় মা পদ্মাবতী কি, জয় জয় মা বিশ্বহরি কি। আমি এখনো মায়ের পুজো করব। এখন একটু ফুল নিয়ে আসবেন, ফুল। এখানে একটা ঘট দেবেন। তাই আছে আমি মাকে ডাকবো, মায়ের ঘট পুজো করব। মায়ের পুজো করতে গিয়ে আমার অনেক ত্রুটি হবে। ওগো অন্তর ছামিনী চতুর্ভুজাত্রী নয়নী গৌরাঙ্গ বরণী মা মারি, তোমার পুজোই বসলাম আমি। তোমার পুজো করতে গিয়ে যদি আমার কোনো ত্রুটি হয়ে থাকে, তুমি নিজের সন্তানই মনে করে এই অধমকে তুমি ক্ষমা করো মা, ক্ষমা করো। আজকে আমি মনসা
বিশ্ব শম্ভ একই অদূর হইতে আমি শ্রবণ করছি আজ আমার ওই পবিত্র রাজপ্রাসাদে ঘণ্টার ধ্বনি উলোর ধ্বনি জয় ধ্বনি তাহলে কি আমার মা চণ্ডিকা সত্য কথাই বলেছে আজ আমার ওই চম্পকনগরের মহারানী আমার ওই পবিত্র রাজপ্রাসাদে ডাকিনী কিচনি কাল সাপিনের পুজো করছে লো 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 ওই অন্তর ভালো বয়স করে দেখুন আমার অর্থাৎ সনেকা কি করছে স্বামী গো ও গো তুমি না সত্যি আমি তোমার কথাই ভাবছিলাম তুমি তুমি ঠিক সময় মতো এসে পড়েছো কিন্তু সনেকা বলো আমি অদূর হইতে শ্রবণ করলাম আজ আমার ওই পবিত্র রাজপ্রাসাদে ঘণ্টার ধ্বনি উলোর ধ্বনি জয় ধ্বনি বলো তো সনেকা আজ অসময়ে আজ আমার ওই পবিত্র রাজপ্রাসাদে কার পুজো করছো সনেকা দেবতা বল সনেকা নারীদের বিয়ের পরে নাকি হয় স্বামী শ্রেষ্ঠ পরম দেবতা সত্যই তোমরা পুরুষ আমরা নারী তাই না হ্যাঁ সনেকা নারীরা জানো আছে গৃহ মাঝারে আর কার পুজো করবে সংসারের স্বামীর মঙ্গল কামনার্থে আমি যে এক দেবীর পুজো করছি স্বামী কিন্তু সনেকা আজ আমি দুলনে দর্শন করছি সকলেই আমরা জানি সনেকা ৩৩ কোটি দেবতার মূর্তি তুলে আমরা সাধারণত পুজো করে থাকি কিন্তু আজ চম্পকনগরের মহারানী করছে ঘট পুজো বলো তো সনেকা যে দেবীর ঘট আজ আমার এই পবিত্র রাজপ্রাসাদ স্থাপন করেছে বলো তো সনেকা সেই দেবীর নাম কি ওগো তুমি নাম শুনবে হ্যাঁ সনেকা জানো গো দেবীর নাম শুনলে যা মন প্রাণ সবই শীতল হয়ে যাবে সত্যই বলেছে সনেকা দেবীর নাম শ্রবণ করলে আমার তাপিত হৃদয় শীতল হয়ে যাবে সনেকা তুমি কি আরাধ্যা মা চণ্ডিকার পুজো করছো না গো স্বামী না মা কাত্যায়নীর তাও না গো মা সন্তোষী না মা লক্ষ্মী মা সরস্বতী তাহলে তুমি কার পুজো করছো সনেকা ওগো নাম না শুনলে কি পুজো করা যায় না অবশ্যই কিন্তু কিন্তু একটিবার আমি জানতে চাই সনেকা যে দেবীর নাম শ্রবণ করলে তাপিতে হৃদয় শীতল হয়ে যাবে আমি কি জানতে পারি না সেই দেবীর নাম কি কেন জানবে না গো তো বলো সনেকা নিশ্চয়ই বলো তুমি হ্যাঁ তুমি শুনবে হ্যাঁ শ্রবণ করবো সনেকা হ্যাঁ বলো সনেকা আমি শোনার আগে তুমি তুমি আমার সঙ্গে ওই নতুন দেবীকে পুজো করবে না বলো অবশ্যই বলে না স্বামী স্ত্রীর একই মন তবে হয় নাকি গঙ্গা দর্শন সত্যই বলেছো সনেকা হ্যাঁ হ্যাঁ বলো ও স্বামী আমার এই নাও এই এই আমার মণ্ডপ ঘরে জানো আমি নতুন দেবীর পুজো করছি আজ এই পৃথিবীতে আবির্ভাব হয়েছে ওই দেবীর কাছে মানবেরা যা চাই দেবী যেন মানবের মন আশাকে পূর্ণ করেন সত্যই বলেছো সনেকা হ্যাঁ সেই পবিত্র পুষ্প আমার পরিবেশ আমি গঙ্গায় স্নান করে স্বামী স্ত্রী যুগল মিলনে বসে বসে এই দেবীর পূজার চরণে অর্পণ করতে কিন্তু বলো না গো সনেকা বলো না সেই দেবীর নামই কি তুমি আমার সম্মুখে উচ্চারণ করো সনেকা কেন করবো না বলো এই পৃথিবীতে নতুন দেবী আবির্ভাব হয়েছে স্বামী গো জানো সেই দেবীর অন্তরে যাবিনী চতুর্ভুজা ত্রিনয়নী সেই সেই দেবী হলো নাম তারই মনসা সনেকা স্বামী সত্যই গো সেই দেবীর নাম শ্রবণ করে আজ আমার তাপিতে হৃদয় শীতল হয়ে গেছে ওগো, যদি পারবে ওই, তুমি পুজো করবে হ্যাঁ। আমি জানি ওই দেবীকে আছে তুমি পুজো তুমি বড় পছন্দ
অবশ্যই পুজো করবো সনেকা। নাও, এই ফুল নাও। কিন্তু সনেকা, সেই দেবীর চরণে পুষ্পাঞ্জলি করার পূর্বেই তুমি যার চরণে পুষ্পাঞ্জলি অর্পণ করলে সনেকা, হ্যাঁ হ্যাঁ, তুমি কি পারবে, তুমি কি পারবে সনেকা সেই দেবীকে আমার সম্মুখে আনায়ন করতে? না ওগো, তুমি তুমি এই কথা বলছো কেন স্বামী? কেননা একটি ঘট, সামান্য একটি ঘট পুজো করছি আমি। আর তুমি কি জানো না কত লাখ লাখ টাকা, হাজার হাজার টাকা খরচা করে মাটির প্রতিমা তৈরি করে পুষ্পাঞ্জলি দেয়? তেমনই যেন আমি এই নতুন দেবীর ঘরে বাড়ি নিয়ে এসেছি। তুমি পুজো করবে না গো? হ্যাঁ সনেকা, পুজো আমি করবো, কিন্তু তুমি চেয়ে দেখো সনেকা, যেই দেবীর চরণে তুমি পুষ্পাঞ্জলি অর্পণ করেছ সেই দেবী আমার সম্মুখে কেমন করে আনায়ন হয় তুমি নিজ নয়নে দর্শন করবে সনেকা। হ্যাঁ সনেকা, হ্যাঁ। তুমি তুমি যত অপমান করো, তুমি আমাকে করো, আমি মাথা পেতে আমি গ্রহণ করব। কিন্তু সেই দেবীর ঘরে বাড়ি নিয়ে এসেছি বড় আশা করে, সেই দেবীকে তুমি অপমান করতে পারো না না। না না সনেকা, আমি অপমান করবো না, আমি অপমান করবো না। তাই তো সনেকা চেয়ে দেখো, হস্তরে যাওয়ার হেতার দশটি, এই হেতার দশটি দিয়ে ওই তুচ্ছরি মাথার বাসনের করবো আমি খোঁটা। এই মূর্খ চন্দ্রধর, বড়ই আনন্দে পুজো খাচ্ছিলাম সনিকার হস্তে। বিনা দোষে বিনা অপরাধে কেন ভাঙিলি হেবে তার দোষটিতে? তুচ্ছরি মাথার বাসনেই বড় আছিস, তাই হস্তপতি আছি আমি সেই সুলভারি, সেই হস্তপতি চন্দ্রধর, যে হস্তে পূজত শিব সুলভানি না পুজিবে খুব কানি। চন্দ্রধর নাম পদ্মাবতী, সেই হস্তেই পুজো নেব আমার এই চরণে বসি। তোর চরণে যাবে আমি পুষ্পজল, তোর চরণে পুষ্পাঞ্জলি অর্পণ করার পূর্বে দেব আমি তোর চরণে শত শয়তান চন্দ্রধর, ওই পাপে চোখে এই দেবীরে তুমি দেখতে পাবে না চন্দ্রধর। আমি দেবী, তুই মানব সামান্য শুকিয়ে পর্বতের বেদনী, তুই নারী নামে কলঙ্ক নেই, তুই নারী নামে কাল সাপে নেই, তুই নারী নামে কাল বেকার নেই। আমার মায়ের দেওয়া হেমিতার যষ্ট তোমার হস্তে না রইত, তোমার মতো মানবকে এই দেবী চন্ন চন্ন করে দিত। যতদিন এই ধরা ভাবে বেঁচে রয়েছি দেবী কুলে তোকে স্বীকৃতি হতে দেবে না। আমি চম্পকনগরের বণিক চূড়ামণি চাঁদ। একবারে মরি পুজো করে দেখে চাও এই দেবীর এমন কি মহিমা। মা মা বলিয়া যদি করিস মরি পুজো, সকল অপরাধী ক্ষমা করে পূর্বে জন্মেছিলাম আমি পশু সকামণি, তোর কারণে আমি আসছি আছি এই মস্ত ভাবে ওই সত্যের বংশকে আমি নিখণ্ড করে দেব। তবে শোন চাঁদ, ও বলি সৌদাগর সৌদাগর, আগে করো দেবীর কোলের পূজা।
যদি বড় পূজা করব করে ধরো রাজা ওহরে করি যদি বড় পূজা করব করে ধরো রাজা ওহরে আরে বলি সৌদাগর সৌদাগর কি করো দেবী আরে একবার মোর পুজো কর কি রয়েছে তোর আলোয় তার চাইতে এই দেবী তোকে একে একে 4 গুণ বেশি চম্পকনগরের বণিক শিরোমণির আতালে ধন পাতালে শুকল সোনার কবুরে বরাবরই যাই তুই আমাকে এই বাক্য আমার সামনে প্রকাশ করছিস যা। সেই আশাতে আমার এই পবিত্র রাত প্রাসাদে পদার্পণ করেছিস হ্যাঁ এই আশা তোর কোনোদিন পূর্ণ হবে না যা আর কি জানিস যদি পুজো না করি তাহলে? আমায় করিস খেলা কি হবে জানিস যা কি হবে? করিস যদি মোহেরা প্রাণে করিস সর্বহারা করিস যদি মোহেরা প্রাণে করিস সর্বহারা ওহরে আরে সৌদাগর সৌদাগর কি করো পূজা ওহরে রয়েছে আমার নিকটে মহাজ্ঞান মন্ত্র রয়েছে আমার মৃত্যুটা ধরন করি ওঠা ওরে বেটি কালি কি করবি আমার এই হেতাল দশটি আমি প্রতি ঘরে ঘরে তাই? করবো মরে নম্বর যদি হয় শিবনন্দিনী পদ্মাবতী প্রতিজ্ঞা করলাম আমি এই আসরপতি তোর হস্তে পূজন আমার চরণের মধ্যে আমি চম্পকনগরের বণিক শিরোমণি চাঁদ সওদাগর আমি করেছি কঠিন প্রতিজ্ঞা একবারে আসানি বেটি বলেছ কেমন করে এই বিশ্ব মাঝে তুই বিশ্ব পূজিতা হতে পারে শুনবে চাঁদ শুনবে তুমি হ্যাঁ? যে পাই আমায় মারে বাড়ি তারে করাই কান্না কাটি ওহরে আরে যে পাই আমায় মারে বাড়ি তারে করে কান্না কাটি ওহরে আরে বলি সৌদাগর সৌদাগর আগে করো দেবী বলি পূজা ওহরে আরে আমি দেবী তুই মানব চাঁদ মানব হইয়া করো না কখনো অহংকারী হ্যাঁ, দেবী বলিয়া মামা বলে ডাকবে তুমি আমার একদিন সেইবার তোর রঙিন স্বপ্নকে আমি আমার এই হেতাল চষ্টি দিয়ে ভেঙে চুরমার করে দেব চন্দ্রধর তোর স্বপ্ন কোনোদিনও সফল হবে না যতদিন আমার এই পবিত্র রাত রাখাদারি বেঁচে রয়েছি তুই বিশ্ব মাঝে বিশ্ব পূজিতা হতে পারবি না চাঁদ! নয়ন ভরা জল বুক ভরা ব্যথা নিয়ে চলে যাই মনে থাকে দেবীর কথা চন্দ্রধর একে একে সর্বনাশ করব তোকে
শ্মশান বেটে মনসা আমার মুক্ত হস্তে চাই তার চরণে পুষ্পাঞ্জলি আসি। ওগো চম্পলাবাসী, ওগো চম্পকনগরের প্রজাগণ, আপনাদের আমি একটা কথা বারে বারে জানিয়ে রাখছি, যতদিন আমি এই আমার রাজ সিংহাসনে আমি বেঁচে রয়েছি, ওই কানে কেউ পুজো করবে না। জয় শিবশম্ভু।